আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল 3M মিডিয়া দ্য ওয়ে অফ এন্টারটেনমেন্ট। দর্শক, আজকে আমি আছি স্টার ট্রেডার্সে, আর আজকে আপনাদেরকে লেটেস্ট ডিজাইনার কিছু সিলিং ফ্যানের কালেকশন দেখাবো। আপনারা চাইলে দোকানে না এসে অনলাইনেও কেনাকাটার সুযোগ পাচ্ছেন। তো দর্শক, কথা না বাড়িয়ে আমরা কালেকশনে চলে যাচ্ছি। For more updates, subscribe the YouTube channel and don't forget to press the bell icon. তো দর্শক, আজকে আছি স্টার ট্রেডার্সে, আর আজকে আপনাদেরকে আমরা কিছু মডেলের বক্স ফ্যান কালেকশন দেখাবো। আর এগুলো সম্পর্কে বিস্তারিত বলতে আমাদের সাথে আছেন আলামিন ভাইয়া। আমরা তার মাধ্যমে বিস্তারিত ভিডিওতে যাব। কেমন আছেন ভাইয়া? ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া। আচ্ছা, তো ভাই আজকে আপনি আমাদেরকে বলছিলেন কিছু বক্স ফ্যানের কালেকশন দেখাবেন, তো আপনি আমাদেরকে বলেন এবং একটা একটা করে কালেকশন দেখান। এটা হলো আপনার পাকিস্তানি। আচ্ছা, পাকিস্তানি পাক ব্র্যান্ডের বক্স ফ্যান। এটা সাইজটা হলো আপনার 14 ইঞ্চি সাইজ। এটা হচ্ছে 14 ইঞ্চি সাইজ। আমি একটু জুম করে দর্শকদেরকে দেখাই। এটা হচ্ছে পাকিস্তানি একটা ফ্যান, যেটা হচ্ছে পাক ফ্যান, অরিজিনাল পাক ফ্যান। হ্যাঁ, অরিজিনাল পাক ফ্যান, এবং এটা 14 ইঞ্চিতে আছে। এবং এটার উপরে সাইডে কর্নারে বোধহয় হচ্ছে বাটন, বাড়ানো কমানোর সুযোগ। এটা বাড়ানো কমানোর সুযোগ। ভাইয়া, এটা কিভাবে চলবে? এটা কিন্তু মুভিং হবে। এটা ঘুরে ঘুরে বাতাস দেবে আর কি। আচ্ছা, এটা ফ্রন্টের যে পার্টটা, এটা কিন্তু ঘুরে ঘুরে বাতাস দিবে। ভাই, এটা কি রিচার্জেবল নাকি ডাইরেক্ট লাইনে? ডাইরেক্ট কারেন্ট। এটা ডাইরেক্ট কারেন্টে। এই ধরনের একটা ফ্যান কেনার পরে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন কি দেন? এটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যে কোনো প্রবলেম হলে 5 বছর পর্যন্ত ফ্রি সার্ভিসিং। ফ্রি সার্ভিস। এটার প্রাইসটা কত? এটা প্রাইস হলো 6200 টাকা। আচ্ছা, আমরা এর পরের মডেলে যাই। পরের মডেলে এটা আছে আপনার সনি। আচ্ছা, এটা হচ্ছে সনি ব্র্যান্ডের বক্স ফ্যান। দর্শক, এটা হচ্ছে সনি ব্র্যান্ডের বক্স ফ্যান, যেটা মডেলটা হচ্ছে NY102। এটা কত ইঞ্চি? এটা লাগে 12 ইঞ্চি সাইজ। এটা 12 ইঞ্চি। এটাও কি ডাইরেক্ট কারেন্টে চলবে? ডাইরেক্ট কারেন্টে চলবে এটা। আচ্ছা, এটা প্রাইস খুবই কম। এটার প্রাইসটা কত? এটা প্রাইস পাবেন আপনি 2100 টাকা। 2100 টাকা। এটা কেনার পরে কি ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন? এটা আপনি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আচ্ছা, নেক্সট মডেলে চলে যাই। নেক্সট মডেল হলো আমরা লাহোর ব্র্যান্ডের লাহোর ব্র্যান্ডের দুটো মডেল আছে। দেখেন, একটা মডেল। আচ্ছা, প্যাকেটটা একটু সামনের দিকে করেন। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে লাহোর ব্র্যান্ডের। আমরা দর্শকদেরকে দেখাচ্ছি। দর্শক, এখানে বক্স ফ্যানের মধ্যে দুইটা প্যাটার্ন আছে। একটা হচ্ছে রাউন্ড শেপ হবে, আর একটা হবে স্কয়ার শেপ। আর কোনটা সাইজটা কতটুকু আছে? দুটোটাই 12 ইঞ্চি সাইজ। আচ্ছা, দুইটাই 12 ইঞ্চি আছে। তো আপনাদের কাছে যেই শেপটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারেন। এটা কেনার পরে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন কি দিবেন? এটা আমি 2 বছরই। এটা তো 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ, এটা লেখা আছে লাহোর পাকিস্তান লেখাই আছে কিন্তু। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি ফ্যান। দর্শক, এই যে দেখেন লাহোর পাকিস্তান কিন্তু লেখাই আছে। প্রাইস কত করে এগুলা? প্রাইস হলো 2500 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে ফিক্সড 2500 টাকা করে, যেটাই নিব এই দুটো মডেল থেকে। ওকে, আমরা এগুলো কেনাকাটার পরে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবো। নেক্সট মডেলে চলে যাই। পরে আছে আমরা থাইল্যান্ডের। আচ্ছা, এরপরে আছে থাই ব্র্যান্ডের একটা বক্স ফ্যান। এটা কতটুকু সাইজ? এটা 12 ইঞ্চি সাইজ। আচ্ছা, এটা কিন্তু 12 ইঞ্চি। এটা প্যাকেটের গায়ে লেখাই আছে। এটার মডেলটা হচ্ছে BF306। এটা থাই একটা ফ্যান। এটা কেনার পরে কি ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি পাবো? এটা আমি 2 বছরই। 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রাইসটা? এটা প্রাইস হবে আপনার 2450। আচ্ছা, এটার আবার প্রাইসটা ফিক্সড 2450। ভাইয়া, এই ধরনের কালেকশনগুলো আমাদের যে সকল দর্শকরা দূর দূরান্ত থেকে দেখছে এবং দোকানে এসে কেনাকাটার সুযোগ পাচ্ছে না, তাদের জন্য আপনারা কি ধরনের সুবিধা রেখেছেন? এটা আপনার ঢাকার বাইরে হয় তাদের জন্য কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি দিব, আর যদি ঢাকার ভিতরে তা হোম ডেলিভারি পাবেন। আচ্ছা, ঢাকার মধ্যে আপনারা হোম ডেলিভারি সুবিধাটা নিতে পারবেন, আর ঢাকার বাইরে আপনাদের জন্য কুরিয়ার সার্ভিসের সুযোগটা থাকছে। তো ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থেকে সাহায্য করার জন্য। ভালো থাকবেন। তো দর্শক, আশা করি কালেকশনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ডিরেক্টলি দোকানে না এসেও অনলাইনে হলেও কিন্তু অর্ডার করে আপনাদের পছন্দের কেনাকাটাগুলো করে নেবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। রেগুলার শপিং ব্লগের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।